নমস্কার বন্ধুরা, চাকরি স্কুলে জানাই তোমাদের প্রত্যেককে স্বাগত। আমি তোমাদের সাহিত্য। তো বন্ধুরা, তোমরা অনস্ক্রিনে দেখতেই পাচ্ছ যে তোমাদের জন্য আবারও একটি নতুন প্যাসেজ ইংরাজি নিয়ে চলে এসেছি। তোমরা এগুলোকে টাইপ করো কিন্তু খুব ভালো করে। হ্যাঁ, মানছি যে এখন অনেকেই তোমরা হয়তো হতাশ হয়ে পড়ছো, কিন্তু জানো তো এটাও এক ধরনের পরীক্ষা। এটা হলো ধৈর্যের পরীক্ষা। তুমি কতক্ষণ তুমি নিজেকে ধরে বেঁধে রাখতে পারছো, ঠিক আছে? একটুখানি তোমাকে তো পেশেন্স রাখতেই হবে, কিছু করার নেই। ওকে, তো একটাই কথা বলবো যে তোমরা যদি টাইপিং হলে সাউন্ড কী ধরনের হবে, তোমরা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি সেই ভিডিওর লিঙ্ক দিয়ে দেবো। তোমরা চাইলে সেখান থেকে প্র্যাকটিস করতে পারো। আর আমি মনে করি সেইখান থেকে প্র্যাকটিস করা কিন্তু খুবই খুবই জরুরি। ওকে, কারণ পরীক্ষার হলেতে যে ধরনের সাউন্ড হবে, ঠিক আছে, তার জন্য তোমরা অনেকেই নার্ভাস হয়ে তোমাদের স্পিড অনেকটাই কমে যেতে পারে, ঠিক আছে? এমন কিছু স্পিড চাইনি, তবুও বলবো যে সব ধরনের পরিস্থিতির জন্য তোমরা কিন্তু নিজেদেরকে প্রিপেয়ার রাখো। ওকে, না হলে কিন্তু খুবই খুবই ফ্যাঁসাতে পড়ে যাবে, কারণ এই মুহূর্তে কিন্তু সত্যি চাকরির আকাল। ওকে, তো সেই আকাল থেকে বেরোবার একটাই রাস্তা, প্র্যাকটিস, প্র্যাকটিস অ্যান্ড প্র্যাকটিস। ইট হ্যাজ নো অল্টারনেটিভ। তোমাদের টাইপিং রিলেটেড যে সমস্ত ম্যাটারগুলো প্রবলেম হচ্ছে তার সমস্ত ভিডিও আমি দিয়ে দিয়েছি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে। সেই ভিডিওর লিঙ্কগুলো অবশ্যই থাকবে, তোমরা চাইলে সেখান থেকে দেখে নিতে পারো। তোমরা ভালো থাকো, খুব অন্যকেও ভালো রাখো। চাকরি পেতেই হবে, শুধু এটা মাথায় রাখো। তো জয় হিন্দ।